এটা একটা CA20 অ্যাম্পলিফায়ার। তো CA20 অ্যাম্পলিফায়ার ভিতরে কি আছে দেখেন, এখানে কিন্তু 8টি ক্যাপাসিটার দেওয়া আছে, অনেক বিগ সাইজ, হাই কোয়ালিটি। দেখেন এটা উচ্চতাটা দেখেন কতটুকু বড় সাইজের ক্যাপাসিটারগুলা লাগানো আছে। আর এটার প্রবলেম ছিল এক সাইডে সাউন্ড হয় আর এক সাইডে হয় না। তো আমি এটা সমাধান করছি। এই সার্কিটটাতে প্রবলেম ছিল, এই ছোট যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই ছোট সার্কিটটাতে প্রবলেম ছিল, এইটা প্রবলেমটা আমি সমাধান করছি। আর যে বাহিরের অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু বেশিরভাগই সমস্যা কিন্তু এই সার্কিটগুলোতে হয়। ছোট ছোট সমস্যার কারণে কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে যাদেরকে সার্ভিসিং করতে দেই তারা হয়তোবা কাজ অনেকে বুঝে না বুঝেও কাজ করে, যে কারণে প্রবলেমগুলো বেশি হয়। আর এটার মধ্যে দেখেন, এটার মধ্যে ট্রানজিস্টর কিন্তু বেশি দেওয়া হয় না। ট্রানজিস্টর দেওয়া হয়েছে আপনার এখানে ট্রানজিস্টর দেওয়া হয়েছিল আপনার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা। তো এই পাশে 9টা, নিচে 9টা আছে, 18টা, এই পাশে হলো 18টা, 36টা ট্রানজিস্টর দেওয়া হয়েছে। আর এটা কিন্তু 100% অরিজিনাল কপারের ট্রান্সফর্মার। অনেক ভাই বলতে পারে যে ভাই আসলে তো ট্রানজিস্টর কম, তাতে মনে হয় গান কম বাজবে কিংবা বিট কম হবে। এটা আসলে মেইন বিষয় হচ্ছে ট্রানজিস্টরের উপরে কোনো কিছু ডিপেন্ড করে না। ট্রান্সফর্মার, ক্যাপাসিটার, তারপর আদার্স পার্টস যেগুলো আছে সবগুলোর উপর ডিপেন্ড করে। এটার মডেলটা দেখেন, সামনের মডেলটা, এটা হচ্ছে CA20। এটা কিন্তু মাস্টার, এটা কিন্তু মিক্সার ছাড়া কিন্তু চলবে না, মিক্সার লাগবেই। আর এটা আমাদের কাছে কিন্তু আমি সব ধরনের অ্যাম্পলিফায়ার সার্ভিসিং করি। যারা অ্যাম্পলিফায়ার সার্ভিসিং করতে চান সেক্ষেত্রে সময় দিতে হবে। তো এই সার্কিটটা আমি ফিটিং করে তারপরে আমি দেখাবো যে এটার সিস্টেমটা কি ছিল। ইনশাআল্লাহ এই মালটা আমরা ফিটিং দিয়েছি। তো দেখেন এটা লাগাইতে আসলে অনেক পরিশ্রম হয়েছে। এটা হচ্ছে আপনার এই সার্কিটটা খুলতে সময় খুবই সহজভাবে খুলছিলাম, আর এটাও খুলতে সময় খুবই সুন্দরভাবে খুলছি, কিন্তু লাগাইতে মানে অনেক পরিশ্রম হয়েছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটার মধ্যে কি দেখেন, এটা কিন্তু 100% তামার, একদম অরিজিনাল তামার মাল। আর যারা এই অ্যাম্পলিফায়ারগুলো সার্ভিসিং করতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমরা একটা অ্যাম্পলিফায়ার ঠিক করতে যে আমাদের কিন্তু সময় লাগে, আমরা 1 সপ্তাহ সময় নিয়ে থাকি আমরা একটা অ্যাম্পলিফায়ার সার্ভিসিং করতে। আর আপনি যদি নিয়ে আসেন সাথে সাথে করে দেওয়ার মতন আমাদের কাছে সময় নেই, কারণ হচ্ছে আমাদের অন্য কাজ থাকে। এটা এখানে হচ্ছে পাওয়ার সুইচ অন করলাম, দেখেন এটা 2 সাইজ, মানে দেখেন এটা হলো CH1, মানে এটা আপনার চ্যানেল 1, আর হলো CH2 চ্যানেল 2। এটা হলো CA20 মডেল। আর এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মালগুলো আমরা যে কোনো প্রবলেম হলে সার্ভিসিং করে দিতে পারবো। আপনাদের যদি কারো এরকম মাল থাকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। CA18, CA20, CA30, যে কোনো সাইজের অ্যাম্পলিফায়ার, যে কোনো মডেল হোক না কেন আমরা সার্ভিসিং করে থাকি। আর এই অ্যাম্পলিফায়ারটা যিনি উনি পাঠাইছিল হলো আপনার গোপালগঞ্জ থেকে পাঠাইছিল। ভাইয়ের মালটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সার্ভিসিং হয়ে গেছে। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে, হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। আপনাদের দোয়ায় আমার 4টি দোকান রয়েছে। আমার কাছে IPS, UPS, ভোল্টেজ স্টেবিলাইজার, সাউন্ড সিস্টেম, অ্যাম্পলিফায়ার সব কিছু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর আমি সব ধরনের সাউন্ড সিস্টেমের সার্ভিসিংয়ের কাজ করি এবং নিজে তৈরি করি। আর আপনাদের যেমন প্রয়োজন, যেরকম চাহিদা সেরকমভাবে আপনাদেরকে মাল তৈরি করে দিতে পারবো। আর যারা অরিজিনাল বাহিরের অ্যাম্পলিফায়ারগুলো সার্ভিসিং করতে চান আমার কাছে নিয়ে আসার সাথে সাথে কিন্তু আমি ঠিক করে দিতে পারবো না, কমপক্ষেও 2 থেকে 3 দিন সময় দিতে হবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা আমাদের নিজের কাজের জন্য অনেক সময় ব্যস্ত থাকি, কারণ অনেক সময় দূরে থেকে যারা সাউন্ড সিস্টেম তৈরি করতে আসে তাদেরকে সময় বেশি দেই। আর বিশেষ করে যারা ফোন দেন, অনেক সময় ফোনে আপনাদের সাথে সময় দিতে পারি না, সেক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না। আর যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে ফোন দিবেন। আর আমার ভিডিওগুলো দেখে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।